হিরো হাঙ্ক 150cc এই বাইকের বর্তমান মূল্য ডাবল ডিস্ক 2,03,990 টাকা এবং সিঙ্গেল ডিস্ক 1,91,990 টাকা। 2007 সাল থেকে 2010 সাল পর্যন্ত হিরো হন্ডা কোম্পানি এই হাঙ্ক মোটর বাইকটি তৈরি করলেও 2011 সালের পর থেকে হিরো মোটর কর্পোরেশন তাদের হাঙ্ক মোটরসাইকেলটি বাজারে নিয়ে আসে। আমাদের দেশের মার্কেটে বাইকটির বর্তমান মূল্য, স্পেসিফিকেশনস এবং বিস্তারিত জানতে চোখ রাখুন প্রোডাক্ট রিভিউ ভিডিওতে, যা নিচের লিঙ্কে খুঁজে পাবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি ফাহাদ আহমেদ। আমি একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তেছি। অ্যাকচুয়ালি আমি কোনো মোটর বাইক এক্সপার্ট না, বাট আমি ক্লাস 8 থেকে মোটর বাইক চালাতে পছন্দ করি। তো আমি মেইনলি নিজে যতটুকু জানি ততটুকু শেয়ার করার ট্রাই করব। হ্যালো পিপল, ওয়েলকাম টু প্রোডাক্ট রিভিউ ভিডিও। আমি ফাহাদ আহমেদ। আজকে আমার সামনে আছে হিরো হাঙ্ক, দ্যাটস 2017 ভার্সন, 149.2cc, 2 valve উইথ সিঙ্গেল সিলিন্ডার। এটার দুটাই ডিস্ক ব্রেক উইথ কিক স্টার্টার। ওকে, আনলাইক হিরো হন্ডা হাঙ্কের মধ্যে কিক স্টার্টার ছিল না, হিরো হাঙ্কের মধ্যে কিক স্টার্টার দিয়েছে থ্যাঙ্কস টু হিরো হাঙ্কের ফ্রন্ট টায়ার 80/100 আর এটা ডিস্ক ব্রেক 240 mm। হিরো হাঙ্কের রেয়ার টায়ার সাইজ ইজ 90/100 আর এটা 220 mm ডিস্ক ব্রেক। হিরো হাঙ্কের ব্যাটারি 12 ভোল্ট, সিট হাইট 800 মিলিমিটার আর এটা 146 কেজি। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 12 লিটার আর টপ স্পিড 112 kmph। এই বাইকটির ফ্রন্টটিতে টেলিস্কোপিক হাইড্রোলিক শক অ্যাবজর্বার ব্যবহার করা হয়েছে এবং রেয়ার সাইডে ব্যবহার করা হয়েছে সুইং আর্ম নাইট্রক্স জিআরএস বলতে গ্যাস রিজার্ভার সাসপেনশনকে বোঝানো হয়। ইন্ডিয়ান মিড রেঞ্জের বাইকগুলোর মধ্যে বেল্ট কোয়ালিটি এবং স্পিড দুদিক দিয়েই হাঙ্ক নিঃসন্দেহে এগিয়ে। ওজনে ভারী, দ্রুতগতি সম্পন্ন এবং ডাবল ডিস্ক সহ এই বাইকটির পেছনের টায়ার 90/100 হওয়ার কারণে অনেকেই এই বাইকটিতে মোটা ব্যাসার্ধের টায়ার ব্যবহার করে থাকে। আচ্ছা, বাইকটির মাইলেজ সিটিতে 30 কিলোমিটার পার লিটার এবং হাইওয়েতে 40 কিলোমিটার পার লিটার। বাইকটির লেটেস্ট প্রাইস 12/4/2017 আপডেট করা। ডাবল ডিস্ক 2,03,990 এবং সিঙ্গেল ডিস্ক 1,91,990 টাকা পড়তেছে আপাতত। আচ্ছা, এটি হচ্ছে হিরো হন্ডা হাঙ্ক। এতে কিক স্টার্টার নাই, এটা মেনলি বের হয়েছে 2011, 12, 13 এবং 14 এর মধ্যে। এটা টপ স্পিড আমি নিজে চেক করেছি 116-র মধ্যে, নতুনটা টপ স্পিড 112। আই এম প্রিটি মাচ শিওর এটার ইঞ্জিন কম্প্রেশন অনেক বেশি। এটার ডিউরেবিলিটি নিয়েও কথা আছে। Let's go for a test ride. Subscribe us, like us, comment on us. ভুল ত্রুটি মানুষের হবেই, আশা করি ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে আরও ভালো কিছু নিয়ে আবার ফিরে আসবো ইনশাল্লাহ।
Thanks for supporting us.